नमस्कार बंधुरा आज मैं आपनादेर तैरि करे देखाबो बांगाली स्टाइले चिड़ेर पोलाओ रेसिपि। खूबই অল্প উপকরণে এবং খুব সহজেই আপনারা এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারবেন। দেখুন আমি এখানে 2 কাপ চিড়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি জল ঝরতে রেখে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব 2 টেবিলস্পুন চিনি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন চিড়েটার জল আমি খুব ভালোভাবে ঝরিয়ে নেব। আর এদিকে আমি আপনাদের অন্যান্য উপকরণগুলো দেখিয়ে দিই। নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু, একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। নিয়েছি চিনে বাদাম, কাজু বাদাম, কিশমিশ, ফোড়নের জন্য নিয়েছি শুকনো লঙ্কা, অল্প একটু জিরে আর অল্প একটু মৌরি। মৌরিটা কিন্তু চিড়ের পোলায় অবশ্যই দেবেন। এই মৌরিটা কিন্তু চিড়ের পোলায় খুব সুন্দর একটা মিষ্টি মিষ্টি ফ্লেভার নিয়ে আসে। এখন আমি কড়াই দিয়ে দিলাম 2 টেবিলস্পুন রিফাইন্ড অয়েল। আর এখন আমি বাদামগুলো ভেজে নেব। প্রথমে আমি চিনে বাদামটা ভেজে নিচ্ছি লো ফ্লেমে। 2-3 মিনিট টাইম লাগবে চিনে বাদামটা ভেজে নিতে। দেখুন বাদামটা ভাজা হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কাজু বাদাম। কাজু বাদামটা আমি ওই 30-40 সেকেন্ড ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিশমিশ। কিশমিশটা আমি 30 সেকেন্ডের মতো ভেজে নেব। দেখুন কিশমিশটা ভাজা হয়ে গেলে কিন্তু ফুলে উঠবে। তো ভাজা হয়ে গেছে সব কিছু। এখন আমি নামিয়ে রেখে নিচ্ছি। কড়াইয়ে যা তেল ছিল তার মধ্যে আমি আর 1 টেবিলস্পুন তেল অ্যাড করলাম। এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম শুকনো লঙ্কা। 2টো শুকনো লঙ্কা আমি একটু চিড়ে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি খুবই অল্প পরিমাণে গোটা জিরে। আর দিয়ে দিচ্ছি খুবই অল্প পরিমাণে গোটা মৌরি। ফোড়নটাকে এখন আমি 10-15 সেকেন্ডের জন্য একটু নাড়াচাড়া করে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। দেখুন আমি একদম ছোট ছোট করে আলুগুলো কেটেছি যাতে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন আলুটা আমরা খুব ভালোভাবে ভেজে নেব। ঢাকা দিয়ে দিয়ে ভাজবে তো আলুটা সিদ্ধ হয়ে যাবে। মোটামুটি 5-6 মিনিট টাইম লাগবে আমাদের আলুটা সিদ্ধ হতে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর অল্প পরিমাণে হলুদ। ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর এইদিকে দেখুন চিড়ে থেকে কিন্তু খুব ভালোভাবে জলটা ঝরে গেছে। আর চিড়েটা দেখুন কতটা ঝরঝর হয়ে গেছে। আপনারা চিড়ে খুব ভালোভাবে ধুয়ে এইভাবে জল ঝরতে রেখে দেবেন। আর তার মধ্যে কিন্তু অবশ্যই নুন আর চিনি আগে থেকে মাখিয়ে রেখে দেবেন। এতে করে কিন্তু চিড়ের পোলাওটা খুবই ঝরঝরে হয়। দেখুন আমি মাঝে মাঝে আলুটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন আলুটা কিন্তু এখন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর আলুটা সিদ্ধ হয়ে গেছে। দেখুন আমি আপনাদের একটা আলু কেটে দেখাচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা বাদাম, কাজু, কিশমিশ। এগুলো আমি আলুর সাথে 1 মিনিটের জন্য ফ্রাই করব। এতে করে বাদাম কিশমিশের মধ্যে ফোড়নের গন্ধটা খুব ভালোভাবে চলে আসবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিড়ে। চিড়ের পোলাও একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। যেহেতু আমি চিড়ের মধ্যে আগে থেকে চিনি মিশিয়ে রেখেছিলাম তাই আমি চিড়ের পোলাও আলাদা করে চিনি দিচ্ছি না। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিলস্পুন ঘি। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিড়েটা দিয়ে আমরা 2-3 মিনিট একটু ভেজে নেব। খুব বেশি ভাজবেন না, এতে করে কিন্তু চিড়েটা শক্ত হয়ে যাবে। আমি 2-3 মিনিট চিড়েটা একটু ভেজে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে 5 মিনিট দমে রেখে তারপর সার্ভ করব। আর আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।